দেখেন বন্ধুরা, দেখেন এই আপুটা দেশে আমরা কিভাবে মাখাই এবং মাখিয়ে খাওয়া দাওয়া করে। দেখেন সুন্দর করে মাখবে। প্রথমে লঙ্কা এবং লবণ দুইটা গুঁড়া করে নিতেছে। তারপরে গুঁড়া করা হয়ে গেলে এগুলো এক সাইডে নিয়ে আমড়াগুলাও ফাটাবে। আমড়াগুলাও থেতলা করে আমড়াগুলার মধ্যে এই গুঁড়োগুলোও দিয়ে দিল এবং এই গুঁড়োগুলো দেওয়ার পরে দেখেন এটা ভালো করে মেখে ভিতরে ঢুকে নিল এবং আমড়াটা মাখা হয়ে গেল। আপনিও চাইলে এরকমভাবে বাড়িতে আমড়া মাখা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।